ভারত ছেড়ে বাংলাদেশে ফিরে যাওয়ার পথে অন্ধ যুবকের কণ্ঠে আবেগের সুর গানেই প্রকাশ পেল 2 দশকের স্মৃতি। মেহেদীর কষ্ট, ভালোবাসা আর বিদায়ের ব্যথা। সীমান্তের অস্থায়ী শিবিরে দাঁড়িয়ে চারপাশে হঠাৎ নেমে এলো নিস্তব্ধতা, যেন নিরাপত্তা ভেদ করে ভেঙে ভেসে এসেছে এক তরুণের কণ্ঠ। করুণ, আবেগময়, হৃদয়স্পর্শী বাংলাদেশে ফিরে যাওয়ার অপেক্ষায় থাকা অন্ধ যুবক মেহেদী হাসান আহমেদ গাইছিলেন বিদায়ের গান, যেন নিজের জীবনে 2 দশকের গল্প সুরের আকারে ছড়িয়ে দিলেন বাতাসে। মাত্র 3 বছর বয়সে চোখের চিকিৎসার জন্য সীমান্ত পেরিয়ে দেশে আসা মেহেদী বড় হয়েছেন হুগলির ডানকুনিতে। এখানকার মানুষ, মঞ্চ, আলো, আঁধারির মাঝে গড়ে উঠেছে তার শিল্পী সত্তা। অন্ধ হলেও কণ্ঠের জাদুতে বহু অনুষ্ঠানে দর্শকদের মন জয় করেছেন তিনি। এসছি প্রায় 20 বছর আগে। ছোট থেকে তো দেখতে পাই না, তো সেই ক্ষেত্রে আমি কিছু করতাম না। তবে চেষ্টা করিনি এমন না, চেষ্টা করেছিলাম, গান শিখেছিলাম, তা দিয়ে খুব একটা কিছু করতে পারিনি। কোথায়? বাংলাদেশে যশোরে। সেখান থেকে 20 বছর আগে এখানে কোথায় এসে? চলে যাচ্ছি প্রথমত, যেহেতু 20 বছর আগে আমি ইনলিগাল ভাবে এসেছিলাম, তারপরে যাওয়ার আর সুযোগ পাইনি। মানে ঢুকে একবার পড়েছিলাম, কিন্তু বেরোনোর সুযোগটা আর পাইনি। এখন গভর্নমেন্ট সুযোগ করে দিয়েছে, এই কারণে চলে যাচ্ছি। আর SIR, NRC এই সমস্ত প্রবলেম তো লেগেই রয়েছে। যেহেতু আমার কোনো ডকুমেন্টস নেই, আমি দেশের নাগরিক না, ডকুমেন্টস না থাকাটাই স্বাভাবিক। তাই ফিরে যাওয়ার মুহূর্তে গানই যেন তার একমাত্র ভাষা হয়ে উঠল। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার সরবনগরের বিঠারি হাকিমপুর চেকপোস্টে যখন তাকে দেখা যায়, মেহেদীর গাওয়া সুরে স্পষ্ট ছিল ব্যথা আর ভালোবাসার মিলন। অস্থায়ী শিবিরের অপেক্ষমান মানুষরাও থেমে গিয়েছিলেন তার কণ্ঠ শুনতে। আমি ডানকুনিতেই ছোটখাটো স্টেজ পারফরমেন্স করতাম মাঝে মাঝে। দেখুন, ভালো লাগা না লাগাটা সেটা তো মানে আমার ব্যক্তিগত ব্যাপার, সেটা তো আর গভর্নমেন্ট বুঝবে না, তাই না? ডানকুনি, চণ্ডীতলা, তারপর আপনার জনাই, কিছুদিন আগে রিসেন্ট আমি লেলুয়ার বাবুডাঙ্গা বলে একটা জায়গা রয়েছে, ওখানে একটা শো করেছিলাম। বুকের ভেতর চাপা কান্না, তবুও বললেন অবৈধভাবে থাকা ঠিক নয়, সরকার সুযোগ দিচ্ছে, তাই ফিরে যাচ্ছি। তার গলায় ছিল শুধু কৃতজ্ঞতা এবং স্মৃতির ভার। গান গেয়ে বিদায়ের মুহূর্তকে ধরতে চেয়েছিলেন মেহেদী, কারণ গানই তার শক্তি, পরিচয়, অস্তিত্ব।